ମଣିଷ ସମାଜରେ ବାସ କରିବା ପାଇଁ କେତେକ ନିୟମ କାନୁନ ମାରିବା ପାଇଁ ପଡ଼ିବ। ସେଇ ନିୟମ କାନୁନକୁ ମାନିଲେ ଶୃଙ୍ଖଳା ଆସିଥାଏ। ସମାଜରେ ବାସ କରିବା ପାଇଁ ଆମକୁ ବା ପରିବାରରେ ପ୍ରତ୍ୟେକ ସମୟରେ ପରିବାର ହେଉ କିମ୍ବା ସମାଜରେ ହେଉ କିମ୍ବା ଗାଁରେ ହେଉ, ଆମେ ଯେମିତି ବିଦ୍ୟାଳୟରେ ମଧ୍ୟ କେତେକ ଶୃଙ୍ଖଳା ମାନୁଛୁ, ସେମିତି ଆମକୁ ମଧ୍ୟ ଗାଁମାନଙ୍କରେ ବାସ କରିବା ପାଇଁ ଆମକୁ କେତେଟା ନିୟମ କାନୁନ ବା ଶୃଙ୍ଖଳା ମାନିବା ପାଇଁ ପଡ଼ିଥାଏ। ଏହାକୁ ସମାଜରେ ନୀତି ନିୟମ ମାନି ଚଳିବାକୁ ସାମାଜିକ ଶୃଙ୍ଖଳା କୁହାଯାଏ। ଆଜି ମୁଁ ଯେଉଁଟା ପଢ଼ିବି ସାମାଜିକ ଶୃଙ୍ଖଳା, ଏହି ସାମାଜିକ ଶୃଙ୍ଖଳା ବା ଆମକୁ ସାମାଜିକ ଶୃଙ୍ଖଳା କାହିଁକି ଆବଶ୍ୟକ। ମଣିଷ ଯେହେତୁ ସାମାଜିକ ପ୍ରାଣୀ, ସାମାଜିକ ପ୍ରାଣୀ କହିଲେ ପରିବାର, ତା ପରିବାରରେ ବାପା ମା ଅଛନ୍ତି, ଦାଦା ଅଛନ୍ତି, ଖୁଡ଼ି ଅଛନ୍ତି, ଏଇ ସମସ୍ତଙ୍କୁ ମିଶେଇଲେ ଗୋଟେ ପରିବାର। ତାପରେ ଛୋଟ ଛୋଟ ଗାଁ ହୁଏ, ଗାଁଟା ଗୋଟେ ଏମିତି କେତେ ଗାଁ ହେଲେ ଏଇଟା ଗୋଟେ ସମାଜ ହୁଏ। ସମାଜରେ ତାର ସମସ୍ତ ଆବଶ୍ୟକତା ଜିନିଷ ପୂରଣ ହୁଏ। ତେଣୁ ସମାଜରେ ମାନି ଚଳିବା ପାଇଁ ନୀତି ନିୟମ ମଧ୍ୟ ମାନି ଚଳିବା ପାଇଁ ପଡ଼ିବ। ଠିକ ସେହିପରି ଆମେ ଆଜି ଦେଖୁଛୁ ଯେ ବିଦ୍ୟାଳୟକୁ ଆସିଲେ ତୁମମାନଙ୍କୁ କେତେଟା ନିୟମ କାନୁନ ମାନିବା ପାଇଁ ପଡ଼ିବ, କିପରି ଠିକ ଟାଇମରେ ଆସିବା ପାଇଁ ପଡ଼ିବ, ଏହି ସମସ୍ତ ଜିନିଷକୁ ଶୃଙ୍ଖଳା କୁହାଯିବ। ତାହେଲେ ଏଇ ଯଦି କିଏ ଭଲ କାମ କଲା, ଯିଏ ନିୟମ ମାନି ଚଳିଲା, ତ ତାକୁ ଆମେ ତାର ଭଲ ଅଭ୍ୟାସ ବୋଲି କହିବା। ଯଦି କିଏ ନିୟମ ମାନି ଚଳିଲା ନାହିଁ, ତାର ମନ୍ଦ ଅଭ୍ୟାସ ଅଛି ବୋଲି କହିବା। ତେଣୁ ସମାଜକୁ ଠିକ ଭାବରେ ଗଢ଼ି ତୋଳିବା ପାଇଁ ବା ଠିକ ଭାବରେ ନେବା ପାଇଁ ଆମକୁ କେତେଟା ନିୟମ କାନୁନ ମାନିବା ପାଇଁ ପଡ଼ିବ, ତାହାକୁ ସାମାଜିକ ଶୃଙ୍ଖଳା ବୋଲି କୁହାଯାଏ। ତେଣୁ ଦେଖିବା ଏହି ସାମାଜିକ ଶୃଙ୍ଖଳା ମଧ୍ୟରେ ତମେ ଦେଖିଥିବ ଗାଁ ଗାଁରେ କେତେ ଜଣ ଖଳ ପ୍ରକୃତି ଲୋକ ଅଛନ୍ତି, ସେମାନେ କ'ଣ କରନ୍ତି, ଗାଁକୁ ବିଭ୍ରାଟ କରନ୍ତି। ତେଣୁ ସେମାନଙ୍କର ସେଇଟା ଗୋଟେ ପ୍ରତ୍ୟେକ ଲୋକର ଗୋଟେ ଦୁଇଟା ଦିଗ ଥାଏ, ଗୋଟେ ଭଲ ଅଭ୍ୟାସ ଥାଏ ଆଉ ଗୋଟେ ଖରାପ ଅଭ୍ୟାସ ଥାଏ। ତମମାନଙ୍କର କେତେକ ଜଣଙ୍କର ଭଲ ଅଭ୍ୟାସ ମଧ୍ୟ ଆମେ ଦେଖୁଛୁ, ତମମାନଙ୍କର କେଉଁ କେଉଁ ଗୁଣ ଭଲ ଅଭ୍ୟାସ ଅଛି। ଠିକ ଟାଇମରେ ଆସିବା ଗୋଟେ ଭଲ ଅଭ୍ୟାସ, ଠିକ ଟାଇମରେ ଯିବା ଭଲ ଅଭ୍ୟାସ, ସମସ୍ତଙ୍କୁ ସମ୍ମାନ ଦେବା, କଥା ମାନିବା, ବାପା ମାଙ୍କର ଗୁରୁଜନ ମାନଙ୍କର କଥା ମାନିବା, ସେମାନଙ୍କୁ ସମ୍ମାନ ଦେବା, ଏଇଟା ଗୋଟେ ଗୋଟିଏ ଭଲ ଅଭ୍ୟାସ। ଠିକ ସେହିପରି ଭଲ ଅଭ୍ୟାସ ଯାକ ହେଲା ମିଳିମିଳିଶି ଚଳିବା, ସମସ୍ତଙ୍କୁ ସମ୍ମାନ ଦେବା, ମୁଁ ଯେମିତି କହୁଥିଲି ଭଲ ସମସ୍ତଙ୍କୁ ସମ୍ମାନ ଦେବା, ଆଉ ଛୋଟ ଭାଇ ଭଉଣୀମାନଙ୍କୁ ସ୍ନେହ କରିବା, ନିୟମ କାନୁନ ରାସ୍ତାରେ ନିୟମ ରାସ୍ତାରେ ଗଲାବେଳେ ନିୟମ କାନୁନ ମାନି ଚଳିବା, ଆଉ ପ୍ରତ୍ୟେକ ଯେଉଁ ଜିନିଷ ଯେମିତି ହେବା କଥା ତାଠୁ ଯଦି ଭିନ୍ନ ପ୍ରକାର ହେଲା ତାହେଲା ମନ୍ଦ ଅଭ୍ୟାସ। ହେଲେ ସମସ୍ତଙ୍କର ଭଲ ଗୁଣ ଗୋଟେ ଅଛି ଆଉ ଖରାପ ଗୁଣ ମଧ୍ୟ ଅଧିକାଂଶ ଲୋକମାନଙ୍କର, ଆଉ ମନ୍ଦ ଅଭ୍ୟାସ ଯାକ କ'ଣ, ଅନ୍ୟର କ୍ଷତି କରିବା ହେଉଛି ମନ୍ଦ ପ୍ରକୃତି, ଅନ୍ୟ ବିରୁଦ୍ଧରେ ଯିବା ମଧ୍ୟ ମନ୍ଦ ପ୍ରକୃତି, ଅନ୍ୟର କ୍ଷତି କରିବା ହେଉଛି ମନ୍ଦ ଗୁଣ, ଯେଉଁଟା ଆମେ ଭଲ କରୁଛୁ ତାର ବିପରୀତ ପାର୍ଶ୍ୱ ହେଉଛି ମନ୍ଦ। ମନ୍ଦ ପ୍ରକୃତି ସବୁବେଳେ କ୍ଷତିରେ ତୁମକୁ ପହଞ୍ଚାଇବ, ଆଉ ସେଇ ମନ୍ଦ କାମ କଲେ ଗୋଟେ ବିଶୃଙ୍ଖଳା ସୃଷ୍ଟି ହୋଇଥାଏ। ଦେଖ ତମେ ବେଳେବେଳେ କ୍ଲାସରେ ମୁଁ ପିଲାମାନଙ୍କୁ କହିବି, ପିଲାମାନେ ଚୁପଚାପ ହୋଇକି ବସ, ପାଠ ବହି ଟିକେ କାଢ଼ିକି ଦେଖ କହିଲା ବେଳକୁ, ପଢ଼ କହିଲା ବେଳକୁ କେତେ ଜଣ କରୁଛ କ'ଣ କରୁଛ, ତମମାନଙ୍କ ଭିତରୁ ସେମାନେ ନ ପଢ଼ି କାହାକୁ ଟିକେ ରାମ୍ପୁଡ଼ି ଦେଉଛ କିମ୍ବା କାହାକୁ କାହାକୁ ଟିକେ ପେନ୍ରେ ଖୋକୁଛ କିମ୍ବା ପେନ୍ ମଧ୍ୟ ଧୀରେ ଚୋରି କରିକି ଆଣୁଛ, ଏଇଟା ହେଉଛି ଯେତେବେଳେ ତମେ ସେମିତି କର କ୍ଲାସଟା ଡିଷ୍ଟର୍ବାନ୍ସ ହୋଇଯାଏ। ତେଣୁ ଏଇଟା ହେଉଛି ମନ୍ଦ ପ୍ରକୃତି, ସାର୍ଙ୍କ କଥା ନ ମାନିବା ହେଉଛି ମନ୍ଦ ଗୁଣ। ସାର୍ କହିବେ ତମେ ଭଲ ଭାବରେ ପଢ଼ କହିଲାରୁ କେତେ ଜଣ ତମେ ଭଲ ନ ପଢ଼ିକି ମନ୍ଦ ଆଡ଼କୁ କହୁଛ, ସେଇଟା ହେଉଛି ମନ୍ଦ ପ୍ରକୃତି। ବା ସେଥିପାଇଁ ମୁଁ ଗୋଟେ ମନ୍ଦ ଅଭ୍ୟାସଟା ଗୋଟେ କହିଛି, ଅନ୍ୟର କ୍ଷତି କରିବା ହେଉଛି ମନ୍ଦ ଅଭ୍ୟାସ, ଭଲ ଅଭ୍ୟାସ ଭଲ କାମ କରିବା ହେଲା ଭଲ ଅଭ୍ୟାସ, ତମକୁ ଭଲ ବା ଲୋକମାନେ କହିବେ ଭଲ ପିଲା, ଏଇ ଜିନିଷ ହେଲା ଭଲ କାମ। ତେଣୁ ଆମେ ଦେଖିବା ଯେ ଅପରାଧ ମୂଳକ କାର୍ଯ୍ୟ କ'ଣ, ଅପରାଧ କହିଲେ କ'ଣ,
অতি সামান্যের যদি অপরাধ বলে কহবা যে জিনিস যে কার্য কলে তোমাকে পুলিশ কিংবা লোক মানে আসবে সেইটা হচ্ছে অপরাধ। যে জিনিস কাম কলে যে কাম কলে তোমাকে পুলিশ তোম ঘরে আসি পৌঁছব সেটা হচ্ছে অপরাধ, ভাল কাম নুহে। আচ্ছা অপরাধ যাক কোণ কোণ এবার যদি তোমাকে দেখবা সেই অপরাধ হচ্ছে অন্যকে ঠকেবা। আচ্ছা তুমি যে জিনিস কুহাইব সেই জিনিস যদি তুমি করব পুলিশ তোমাকে ঘরকে আসব সেটা হল অপরাধ। মনে কর দেখবা বিনা টিকটে যাত্রা করা, আচ্ছা ভালো কি এইটা না এটা গোটে অপরাধ, তোমাকে কত বর্ষ জেল যা পড়ব। ট্রাফিক নিয়ম মানিবা, ট্রাফিক নিয়ম ন মানিবা। ট্রাফিক নিয়ম কোণ রাস্তার বাম পাটকু পটকু যাও কহিলা বেড়ে তুমি কম করথাও আও তাহার অন্য দিগক যাইথাও, তেমন এই সব হল অপরাধ। জবরদস্ত চান্দা আদায় করা, এবে তুমি গাঁ মান দেখি পূজা না লোক মানে জবরদস্ত জনক না তুমি 200 টাকা কিংবা 300 টাকা এমিতি বাধ্য করে নেই থাকে সেইটা মধ্যে গোটে অপরাধ। আউ তুমি দেখি যে যেতবে কৌশি পূজা হুয়ে কিংবা পার্বণ হুয়ে কিংবা ভোজিভাত হুয়ে জোরে মাইক বজাই থাকে তাহাদ্বারা অন্যর কিছু ক্ষতি হয়ে থাকে, লোক মানে সেটা পছন্দ করতে নেই এইটা মধ্যে গোটে অপরাধ। অন্যকু মারিবা, অন্যর ডকায়ত করিবা, ময়লা পানি ছাড়িবা, এই সব জিনিস হেলা গোটে গোটে অপরাধ। অপরাধ কহিলে যে জিনিসকু লোক মানে পছন্দ করতে না সেই জিনিস হেলা অপরাধ। ঘর পুড়িবা তাহলে এই সব জিনিস হেলা অপরাধ। তাহলে কোণ কলে জড়ে অপরাধ করব না, বহু সময় আমি দেখুছু লোক মানুষ ঘর ঘর পরিবার অশান্তি হয়ে থাকে আর ঘর গোটে গাঁ সহ আউ গোটে গাঁ সহ সে মানে সম্পর্ক নথান্তি এমানে মাড়পিট হয়ে থাকে, তেমন এই জিনিস সেমানে কম করতে গন্ডগোল হয়ে দলবল হয়ে সেমানে তাঙ্কু গাঁকু আক্রমণ করতে অন্যর জিনিসকে চোরে নিয়ন্তি এমিতি গোটে দল সহ গোটে ভুল কাম করতে এইটা হল গোটে গোটে অপরাধ। আউ এই অপরাধ কু কোণ কলে লোক মানে ভাল হয়ে পারবে। অপরাধ যদি জনে কলা মনে কর জনে ডকাইত কলা কিংবা চোরি কলা কিংবা জনকর সোনা চেন ছিঁড়ে নেলা কিংবা জনকর জবরদস্ত জমিকে দখল কলা কিংবা গছ যাক অন্যের যাই হণিবা কিংবা জনকর ঘর পোড়ি দেবা আউ জনকু হত্যা করিবা জনকু পিটিবা দলবদ্ধ হয়ে এই সব হেলা অপরাধ। আউ এই অপরাধ করি লোকমানে অধিকাংশ সেমানে জেল যাইছান্তি। তাহলে এই অপরাধ যদি জনে করুছি তাহলে কোণ কলে সে অপরাধ করিব না তাকু আমি কহিবা অপরাধ নিরাকরণ উপায়। যদি জনে ভুল কাম কলা তাকু ঠিক বাটর তো আমি আনিপারিবা, আনিপারিবা কি না হ্যাঁ আনিপারিবা নিহাতি, যেহেতু যদি আনিপারিবা কোণ কোণ উপায় কলে লোকমানে অপরাধ করিবে না, তেণু আমি কেতরা পয়েন্ট দেখিবা। আমি জনে যদি অপরাধ করুছি তেণু সেই বিষয়ে সভা সমিতির কিছু আলোচনা মধ্যে করিবা। অধিকাংশ তুমি জানিথিও যে জেল অনেক সে বন্দী মানক পাখক যাই লোক মানে কেতটা ছোট ছোট নাটক অভিনয় করিকি মধ্যে সে মানুষ বহুত শিখাই থাকে কিংবা সে মানক পাখক যাই লোক মানে বন্দী মানক পাখক যাই লোক মানে কিছু বুঝান্তি। বেড়ে বেড়ে অপরাধ জনে জানি জানি সেমানে মানসিক দুশ্চিন্তার অপরাধ করে থাকে, তেমনি সেই অপরাধকু কোণ করিবা তর্ক সভা মানে সভা আলোচনা মাধ্যমে জনক যদি কোয়া হব হয়ে তো সেঠু বদলি পারে। মন্দ কার্যরে টিভি কিংবা রেডিওরে মধ্যে প্রচার করা যাব এই অপরাধ কোণ কোণ পাই অপরাধ কলা এবং কোণ কলে সে অপরাধ করি নথান্তা সেই বিষয়ে যদি টিভিরে আলোচনা করা হব তাহলে সেই লোকমানে বদলি যাতে অনেক বিষয়ে আলোচনা যদি করা যাব সেই যে অপরাধ করুছি তাঙ্ক সহিত যাইকি বসিকি
তার প্রকৃত গুণ কাহিঁকি সে সেপরি কলা সেই বিষয়ে যদি বুঝা পড়তা তাকে যদি আমি বুঝান্তু তাহলে সেই কোন সেই মন্দ কাম বা অপরাধ কামরু সে নিবৃত্তি হতা আউ আউ যদি কম করিবা যে অপরাধ করছে আমি দেখুছু দিনকু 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 অপরাধ বড়ি বড়ি চালিছে তেণু এই অপরাধ নিরাকরণ পাই আমি আউ কোন করিপারিবা মানে আমার সরকার তরফর কিছু গোটে দণ্ড ব্যবস্থা যদি করা যাত উপযুক্ত দণ্ড যদি করা যাত হুয়েত লোক মানে সেঠু ডরি সে মন্দ কাম করি নথান্তে অপরাধকু সৎপথরে নেপা আমি বেড়ে বেড়ে ভাবু যে লোককু খালি দণ্ড দেই দেলে সে সেঠু হব না তেণু তাঙ্কু অপরাধরু লোক মানকু আনিবা পাই সৎপথরে বা তাঙ্ক সহিত আনিবা পাই প্রয়াস করিবা আউ অনেক লোক মানে দেখিথিব নিশা সেবন করি লোক মানে অপরাধ করি থাকছন্তি বিভিন্ন কার্য করি থাকছন্তি বিভিন্ন মন্দ কাম করি থাকছন্তি তেণু নিশা শক্ত বা নিশা বিষয়ে মধ্যে আমি যদি লোক মানকু সভা করা যাতা টিভিরে আউ যদি প্রচার হতা টিভি হোক রেডিও হোক এমিতি আলোচনা মাধ্যমে ছোট ছোট ড্রামা মাধ্যমে আউ গাঁ পথ প্রান্ত নাটক মাধ্যমে যদি সে মানুষ যাই বুঝাই পড়তা তাহলে এই অপরাধ হয়ে পড়তা না তেমন আমি দেখুছু যে অপরাধ এক এমিতি জিনিস তাহা লোককে কুপথকু নিয়ে তেণু আজ মু তোমানকু পচারিবি যে তোমান পাই প্রশ্ন যে ভল অভ্যাস পাঁচটি মন্দ অভ্যাস পাঁচটি তুমি লেখিব মন্দ অভ্যাস পাঁচটি ভল অভ্যাস পাঁচটি আউ দ্বিতীয় প্রশ্ন যে অপরাধ নিরাকরণ পাই আমি কেউ কেউ উপায় মান বাহার করিবা অপরাধ নিরাকরণ পাই উপায় কোন কোন সেই উপায় যাক তুমি বহিরে পড়ি দেখিব তেণু এই সমস্ত বিষয় আজ মু তোমাকে কৌছি যে ভল অভ্যাস মন্দ অভ্যাস আউ অপরাধ নিরাকরণর আমি কোন কোন করিবা এই সমস্ত বিষয় তুমি বহিরে দেখিব তেণু আজ মু সেটিকি বন্ধ করলি।